মাতৃভাষার মান বাঁচাতে তোমরা যারা প্রাণ দিয়েছো, তোমরা যারা বুঝিয়ে দিলে প্রাণের যে মানটা বহু বড়, প্রণাম লাভ প্রণাম লাভ শোকাত ছন্দ এই বঙ্গকবি করে অসার বঙ্গবাসী ওদের লাগে অর্থ কর কর প্রমাণ করে নিয়ে গেলে মৃতের দেশে তোমরা ছিলে জিতা, প্রমাণ করে গেলে তোমাদের সত্যি ছিল প্রাণ। প্রাণীর আগুন দিয়ে বন্ধু জেলে দিলে অত্যাচারীর চিতা, প্রমাণ করে দিয়ে গেলে বাংলা মায়ের তোমরা সুসন্তান। ও তোরা বাঁচতি ভালো, তোরা জ্বালবি আলো, তোরা ভাষার জন্য দিলি প্রাণ। তোদের স্মৃতি নিয়ে বিজয় বসে অশ্রু মালা গেঁথেছি। ও সালাম ও রব্বি ও বরকত, দেখ তোদের নিয়ে আমি কথায় সুরে আজ গান দেখেছি। নমস্কার, আজকের এই বিশেষ দিনে সকলকে জানাই স্বাগত। অঞ্জনা পক্ষ থেকে সকলকে বিনম্র শ্রদ্ধা। শ্রদ্ধা জানিয়ে শুরু করতে চলেছি শ্রুতি গীত অঙ্গনে। আজকে আমাদের নিবেদন, একুশ শুধু তারিখ নয়, একুশ মানে ভাষার জয়। অংশগ্রহণে অঞ্জনা আর্ট একাডেমির ছাত্রছাত্রীরা, আমাদের সাথে আছেন কণ্ঠে রিয়া সাহা, ভাষ্যপাঠে পৌলমী রায় এবং আমি অঙ্কিতা। শুরু করছি বাণীর ছন্দে এবং তুমির টানে আমাদের আজকের নিবেদন, একুশ শুধু তারিখ নয়, একুশ মানে ভাষার জয়। আজ একুশে ফেব্রুয়ারি, সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, রক্তে রাঙানো ভাষার মাস এই ফেব্রুয়ারি। আমাদের মায়ের ভাষাকে ছিনিয়ে আনার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে বাংলা মায়ের দাবাল ছেলেরা। তাদের স্মৃতিতে ছিল অবলাল এই একুশ হল আত্মত্যাগের দিন, ঐতিহ্যের দিন, নিরলস সংগ্রাম এবং হার না মানার স্পর্ধার দিন। বঙ্গীয় সমাজে বাংলা ভাষার অবস্থান নিয়ে বাঙালির আত্মঅন্বেষণের যে ভাষা চেতনার উন্মেষ ঘটে তারই প্রতিফলন 1947-এ ঢাকায় শুরু হয় ভাষা বিক্ষোভ। এরপর 1948-এর মার্চ মাসে সীমিত কিছু আন্দোলন এবং সেসবই 1952-এর 21 ফেব্রুয়ারি শুরু হয় চরম আন্দোলন, বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 144 ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে আসে। শুরু হয় পুলিশের গুলিবর্ষণ, শহীদ হন অনেক তরুণ। যে বাংলা ভাষা আজ বাংলিশ সেন্সারের ভেতর দিয়ে যাচ্ছে, সেই ভাষার জন্য একজন প্রাণ দিয়েছিল রফি, জব্বার, সফিউল, সালাম, বারকাতরা। আমার ভাইয়ের নাম তেরা সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণ চূড়ার
আমাদের বর্ণমালার গায়। আমাদের আদর্শ ভাবনা এবং সংস্কৃতির প্রতীক।
এটি আমাদের সমাজের সম্মান রক্ষা করে, একতা প্রকাশ করে। এত বড় দেশ এই ভারতের মাটি, কোন ভাষা নিয়ে এত নাই লাঠালাঠি, ওপার বা এপারে নেই ভেদ রেখা, বাংলা যে দুপারে দুই হাতে লেখা। এ ভাষার গায়ে যেন মোড়া আছে সোনা, বাঙালির ঠোঁটে মুখে শুধু আনা গোলা। একুশে না বছরের যতদিন সব বাঙালির ঘরে ঘরে হোক উৎসব, বাঙালির ঘরে ঘরে হোক উৎসব। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলকানে, যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলকানে। এই ভাষায় বর্ণমালার একুশ গাথা সব মানুষের মনে, সব মানুষের মনে। তবে বাঙালি আর কিছু মনোষ্ঠা করুক, খাওয়া দাওয়ার ঐতিহ্যটাকে বেশ বজায় রেখেছে। তাই তো প্রাণ চাইলেই বলা যায়, বাংলা আমার সর্ষে ইলি চিংড়ি সর্ষে দাও, বাংলা পাশে মাছে ধুয়ে জিরে পাতায় দাও, বাংলা ভুলিনি করে বাংলা দুধের ভিতরে, বাংলা গাছলা মাছের মরুই মুগের ভাজা ডাল, বাংলা পাতলা মাছ চেরা কাঁচলা মুগার ঝাল, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাড়িতে দা, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাড়িতে দা, বাংলা ভূমি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভূমি করে বাংলা বুকের ভিতরে। বাংলা আমার চোখের ভাষা, বাংলা ভাষা মুখে, বাংলা ভাষায় মা মা ডাকি জীবনের সুখ দুঃখে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলা আবার বুকের ভাষা, বাংলা ভাষা গানে মাঝ দরিয়ায় ভাটিয়াল সুর উদার ভাটির কানে, চিরদিন বাংলা আমার মাটির ভাষা, হম পাখি ঘর বাড়ি বাংলা ভাষায় প্রণাম জানাই একুশে ফেব্রুয়ারি। মাতুর ভাষা সুখের ভাষা।
কাটতে এলে মশাল জেলে ডাকাতি খেলে লড়াই হবে যে রাঙা চোখকে ফোকা রূপ করছি বুকের মাঝে সকালে সাথে একুশ পুষেছি আমি একুশ পুষেছি আমি একুশ পুষেছি একুশের চেতনায় উজ্জীবিত হোক সকল বাঙালি হৃদয় একুশ আমার অহংকার বাহান্ন আমার প্রেরণা বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল তাই আমি পৃথিবীর খুঁজতে চাই না আম অন্ধকারে জেগে উঠে ভ্রমণের কাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভরে দোয়েল পাখি আবার সারাদিন কেটে যাবে কুলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে